是骄傲的脸庞，时光冲不掉的风化妆。是你，是你，渗透我的青春都是你，陪衬了我。হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো আমি এখন আসি একটু বাইরে। রাত বাজে হলো যে 2:48, মানে কত রাত জাপানের রাত, মানে জাপান পুরা নীরব। যাই হোক, একটা জিনিস দেখানোর জন্য ভিডিও করতেছি যে কতটা সুন্দর, শুধু নর্মালি রাখছে বাসার কাছে, এতটা সুন্দর তা আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, বাসার কাছে শুধু নর্মালি, জাস্ট দেখেন কতটা সুন্দর। ওয়াও, কতটা সুন্দর, ফুল আর ফুল, ফুল আর ফুল, কি পরিমাণ, কি লেভেলের ফুল। পুরো ফুলে ভরা, এখানে ফুল, এখানে ফুল, ওইখানে ফুল, একদম ফুল আর ফুল। নেচার কি লেভেলের, মানে প্রত্যেকটা বাসার কাছে গাছপালা আছেই, থাকবে আর কি, এরকম একটা বিষয়টা। দেখেন কি পরিমাণ ফুল, মানে ফুলের ওয়ান কাইন্ড অফ, মানে কি বলে এটাকে, যে ফুলের কান্ট্রি বলা যায় আর কি, যে মানে একদম বিভিন্ন রকমের ফুল আপনি দেখতে পারবেন জাপানে। আর গরমকালে প্রচুর ফুল ফোটে, মানে গাছে, মানে রাস্তার আশেপাশে গার্ডেন বলেন, পার্ক বলেন, নদীর পাড় বলেন, প্রত্যেকটা জায়গায় মানে ফুল থাকবেই, মাস্ট। এই হলো সেটা নমুনা, যে কী লেভেলের ফুল। আর এটা এখানে রেস্ট্রিকশন আছে যে ফুল ধরতে পারবেন না, ফুল দেখতে পারবেন দূরে থেকে, কিন্তু ধরা যাবে না, ধরা নিষেধ, কারণ সৌন্দর্য দূরে থেকেই। এটা হলো জাপানের রুলস, মানে ফুল ছিঁড়তে পারবেন না কোনো রকম। আর আমরা যদি আমাদের কান্ট্রিতে বলি, ফুল একটাও থাকতো না এই জায়গায়, তো সুন্দর ফুল থাকলে। যাই হোক, এটা ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।